শুয়ে পড়েছে, অয়ন গেম খেলছে, আমি এখন জামা কাচ্ছি। এখন বাজে রাত 11:10। ওয়েটে আছি, 12টা বাজলে উইশ করব, সেটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 1 মিনিট বাকি, 12টা বেজেছে। এবার কল লাগাই। কই রে বাবা, এই দেরি হয়ে গেল তো, পায়েলকে ফোন লাগা। ওরে হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার ভেটকি, হ্যাপি বার্থডে টু ইউ। ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। 12টা 2 হয়ে গেছে। তুই কেক খা, কালকে খাবো। ও হেভি ব্যাপার তো। ঠিক আছে, কালকে দেখা হবে। তো আমি রেডি হয়ে গেছি, এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখতে থাকো। জানোই কেন যাচ্ছি বা কিছু, সেটা দেখতেই পারবে একটু পরে। আর সবাইকে ফোন করছি, কেউ রিসিভ করলো না। লাস্টে বার্থডে গার্লই ফোন করলো, ও যখন বেরোচ্ছে তখন আমাকে জানাচ্ছে, দেন আমি বেরোবো ওইখান থেকে। তো দেখতে থাকো। আমি বেরিয়ে গেছি, অন্ধকারে হয়তো দেখা যাবে না, এই আমার ছাওয়াটাই ভরসা। যাই হোক, ওরা হচ্ছে এখনো মধুমিতার কিছুই হয়নি, পার্লারে বসে রয়েছে। এখন আমি আর পায়েল যাচ্ছি, দেখা যাক। আমরা এখন ওয়েট করছি মধুমিতার জন্য, আরো সবার জন্য। এখনো কেউ আসেনি, 8টা বাজে। ওয়াটার দিয়ে আমি শুরু করছি। জল কি লোক এরকম করে ভাবে? তাই তো। আমার ফটো সিজন শুরু হয়ে গেছে। এটা কি এরকমই ধরে থাকবে? এরকম ছিটকাবে না? না ছিটকায় না। সরবো আমি, তাকাও দেখি এখানে ধরাবে নাকি। বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে ডিয়ার পায়েল, হ্যাপি বার্থডে টু ইউ। ও দেখ 32 ধরেছে। যাও আরে
ব্রোকলি। ব্রোকলি তো পচা জিনিস। হ্যাঁ ভালো, ভালো ভালো না? চিকেন চিকেন মনে হচ্ছে আরো পনির। এ সবার লাস্টে এসে, লাস্টে এখনো ডিনারই শেষ হয়নি। আমাদের হয়ে গেছে যাওয়ার জন্য। তোরা তো খাসিনি সেটা বল না। এখন যাব বাড়িতে। এখন বাজে রাত 9:40। তো এবার আমরা রওনা দিলাম, বাড়িতে পৌঁছে যাব। ওকে একটু বাড়িতে দিয়ে দেন আমরা বেরোবো। বৃষ্টি করছে বাড়ি গিয়ে কথা হচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। রুমাল আছে না তোর কাছে? না রুমাল নেই। এই না ডুববো না। পুরো বৃষ্টিতে ভিজে গেছি আমরা। বাড়িতে চলে এসেছি, বৃষ্টিতে একটু ভিজেইছি। যাই হোক, এখন বাজে 10:06 আর ওকে তো বাড়িতে দিয়ে এলাম। আজকে ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আর একটা কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করো। গুড নাইট, টেক কেয়ার।